नमस्कार আমি কৃষ্ণ ডাকুয়া আর আপনারা দেখছেন ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেল। আজকে আবারও একটি ঘাস চাষের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এর আগে দেখিয়েছি আলফা আলফা ঘাস চাষ, এবারে আমি চিকলেট বা চিকুরি ঘাস চাষ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কিভাবে মাটি তৈরি করবেন, কোথা থেকে বীজ সংগ্রহ করবেন, কতটা জমিতে কত মাত্রায় বীজ বপন করবেন এবং এই ঘাসটি কতদিন অবধি চলে, এই ঘাস ছাগলের জন্য কতটা উপযোগী, এই বিস্তারিতভাবে আমি আলোচনা করব আজকের এই ভিডিওটির মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি। ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। প্রিয় দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের দেখালাম কিভাবে আলফা আলফা ঘাস চাষ করতে হয়, কি ধরনের বীজ বপন করলাম, কিভাবে মাটি তৈরি করতে হয়। আজকে দেখাচ্ছি আপনাদের চিকলেট বা চিকুরি ঘাস। এই চিকলেট বা চিকুরি ঘাস আমি কিন্তু গত বছরে ফার্স্ট টাইম চাষ করেছি, তো ফার্স্ট টাইমে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো চিকলেট বা চিকুরি ঘাসটা দেখতে কেমন হয় আর এই ঘাস কিভাবে বপন করতে হয় আর কি ধরনের জমির প্রয়োজন, তো প্রথমে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। চিকলেট বা চিকুরি ঘাস এটা কিন্তু বলতে গেলে 1 বছরের ঘাস, এটাকে 1 বছর অবধি রাখা যায়। আর এই ঘাস বপনের জন্য আপনার উঁচু জমি থাকতে হবে, যেন বর্ষাকালে জল দাঁড়িয়ে না যায়। তো আমি এই জায়গাটাতে চাষ করি, কিন্তু আমার এই জায়গাটাতে হয় কি, বর্ষাকালে জল দাঁড়িয়ে যায়, জল দাঁড়িয়ে যাওয়ার কারণে গাছ মারা যায়। তো তবুও দেখাচ্ছি আমার এখনো বেশ কিছু গাছ ছিল, যদিও তো ঘাস মারা স্প্রে করার কারণে মারা যায়। তো এখনো একটা দুটো গাছ এরকম বেঁচে আছে অনেক জায়গাতেই। এই যে একটা ঘাস, এই যে গাছটা দেখতে যখন একদম খুব হয়ে যাবে, লোক বলবে এটা মূলো শাক, অনেকে বলবে পালং শাক দেখতে। এই যে এরকম বলতে গেলে মূলোর মতো পাতা হয় আর খুব নরম থাকে। গাছটার আয় কম হলেও কিন্তু ফলন বেশি, মানে আয়ের দিক দিয়ে কম হবে। আর ছাগল প্রচুর খায়। ঘাসটার মধ্যে এক ধরনের আঠা আঠা টাইপ আছে। তাতে আমি যেটা দেখেছি, এই ঘাসটা মানে পুষ্টিগত দিক দিয়ে ভালো, যেমন আলফা আলফা বারসিম ঠিক অনেকটা সেরকমই। এরকম প্রায় মাঝে মধ্যে গাছ বেঁচে আছে। তো এর জন্য আমাদের উঁচু জায়গা থাকতে হবে। আর এই যে ঘাসের বীজ, এটা বীজের বেশি প্রয়োজন পড়ে না। মোটামুটি যদি আপনারা 1 বিঘে জমি চাষ করেন, আমি মনে করি 1 কেজি বীজ একদম সাফিসিয়েন্ট। মানে এর বীজ খুব ছোট ছোট হওয়ার কারণে 1 কেজি বীজ দিলেও যেন ঘন হয়ে যাবে। তো তবুও আমি কিন্তু একটু বেশি ঘন করেই করি, কারণ আমি তো সবসময় কাটিং করা হয় বলে আমি একটু ঘন করেই বীজ দিই। তো গত বছর এই জমিতে দিয়েছিলাম, আরও অন্য জায়গায় দিয়েছিলাম, তো এবারেও আমি এই জমিটাতেই আবার সেই ঘাসটা দিচ্ছি। আর এটাতে এখন রয়েছে, দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আমেরিকান 5G বা গোয়াতেমালা, যেটাকে আমরা বলি। অরিজিনাল নাম গোয়াতেমালা, তো আমেরিকান 5G দেওয়া নাম। তো এই ঘাসটা রয়েছে, প্রচুর পরিমাণে ছিল। এর কাটিং বা চারা এগুলো তো সব বিক্রি হয়ে গেছে, আরও কিছু রয়েছে। তো এর মাঝে অনেকটা করে গ্যাপ আছে, এই গ্যাপে কিন্তু আমি বুনে দেব। আর এই আমেরিকান 5G বা গোয়াতেমালা এটাকে তো আমি কি করবো, আরও সুন্দর করে লাগাবো। তো আগে আমি বীজটা বুনে দেব। তো এবার জমি তৈরি করবেন কি করে, জমিটা যেন নরম হয়। যত নরম করবেন তত ভালো, সুন্দর করে চাষ করে নেবেন। তো আমার জমি এমনি নরম আছে, প্রচুর পরিমাণে এতে ছাগল নাদি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে। দেখুন ছাগল নাদি একদম প্রচুর পরিমাণে দেওয়া আছে। আর গত বছরে যে সার দেওয়া হয়েছিল, ছাগল নাদি দেওয়া হয়েছিল, সেটাই কিন্তু শেষ হয়নি। একদম মাটি নরম, দেখুন একদম পা দিলেই মাটি খুঁড়ে যাচ্ছে, এতটা নরম মাটি, খুব নরম মাটি। তো এরকম মাটি নরম করে নেবেন। তো এখানকার যে আগাছাগুলো আছে, ঘাস মারা দিয়েছি, আর এখনও কিছু আছে, সেটা আমি এখন তুলে দেবো। তুলে দেওয়ার পর জমিটাকে রেডি করে নেব, রেডি করে নিয়ে বীজটা বপন করব। তো মাথায় রাখবেন, 1 কাঠা জমিতে মোটামুটি 100 গ্রাম বীজ দেবেন। আর যদি কেউ মনে করেন 50 গ্রাম দেবেন, তো অবশ্যই 50 গ্রাম দিয়েও হবে, তাহলে একটু পাতলা হবে আর গাছটা মোটা হবে। আর ঘন দিলে গাছটা একটু সরু টাইপ হবে, কিন্তু ফলনটা বেশি মানে এগিয়ে যাবে। তো এই চিকলেট বা চিকুরি ঘাস, এর বীজের দাম
অনেকটাই বেশি। 100 গ্রামের দাম প্রায় 400, 450 বা 500 টাকা কোনো জায়গায়। তো এই যে বীজটা, এটা আপনারা অনলাইনেই পেয়ে যাবেন। অ্যামাজন, ফ্লিপকার্টে সেরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এর বীজ মানে এতটাই ডিমান্ড, কি বলবো, মানে সবসময় স্টকে থাকে না, কোথাও থাকে না। তো চেষ্টা করবেন আগের থেকেই কালেকশন করে রাখার, আর এই সময়েই চাষ করবেন। তাহলে কি হবে, এই সময় যদি চাষ করেন আপনার গত বছর, আমি আশা করি 2 বছর অব্দি রাখা যাবে। জানি না, যদিও আমি রাখিনি, কিন্তু যেটা দেখছি যে 2-1টা গাছ বেঁচে আছে, মানে যে জায়গাটা করে উঁচু ছিল, যেখানে জল দাঁড়ায়নি, 2-1টা গাছ বেঁচে আছে, তাতে মনে হয় যে 2 বছর নিশ্চিন্তে থাকবে। আর এই ঘাসটা মাসে 2টো কাটিং করতে পারবেন, 15 দিনের মধ্যে আবার যতটা কাটবেন ততটাই হয়ে যাবে, এতটাই ভালো ঘাস। তো চলুন বন্ধুরা, এবারে জমিটাকে রেডি করে নিয়ে বীজটা বপন করি। জমি রেডি হয়ে গেল, একটাই চাষ দিয়ে দেওয়া হলো, কারণ মাটিটা খুবই নরম, যেহেতু এখানে গোয়াতেমালা ঘাস রয়েছে। এমনিতে গোয়াতেমালা মাটিকে উর্বর করে রাখে, তো মাটিটা নরম বলে আমি একটাই শুধু চাষ করলাম। আর সার তো একদম কি বলবো, পর্যাপ্ত সার দেওয়া আছে, এত পরিমাণে সার দেওয়া আছে, যার কারণে কিন্তু মাটিটা একদম নরম আর প্রচুর পরিমাণে কেঁচো। তো এই জমিটার মধ্যে গত বছর আমি চিকলেট বা চিকুরি ঘাস চাষ করেছি, এবারও কিন্তু ওই চিকলেট ঘাস। হাতে আমার বীজ দেখুন, এটা 100 গ্রামের প্যাকেট আছে। তো এই হচ্ছে সেই বীজ, জেনটেক্স সিডস, কোম্পানি জেনটেক্স। বীজটার নাম দেওয়া আছে জাদু। তো এইটা গতবারে আমি নিয়েছিলাম আলাদা কোম্পানির, তো মনে পড়ছে না, আর এবারে এইটাই নিয়ে নিলাম, কারণ এই বীজটা অ্যাভেলেবেল সেরকম পাওয়া যায় না, খুব কম। অ্যামাজন, ফ্লিপকার্টে তো খুঁজেই পাবেন না, এরকম একটা অবস্থা এই ঘাসের। তো যাই হোক, আমি 100 গ্রাম বীজ নিয়ে এসেছি। এরপরে আবার 100 গ্রামের জন্য অর্ডার করেছিলাম, কিন্তু সেটা অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, বীজটা অ্যাভেলেবেল নেই বলে। তো জানি না বীজটা কেমন হবে। তো চলুন বীজটা খুলে নেওয়া যাক। বীজটা কেটে নেওয়া হলো, তো বীজটা দেখাচ্ছি আপনাদের। বীজের কোয়ালিটি সুন্দর দেখা যাচ্ছে, খারাপ নয়, ভালোই দেখা যাচ্ছে। তো এর বীজটা কিন্তু খুব ছোট ছোট হয়। 100 গ্রাম মানে অনেকটা, 100 গ্রাম দিয়ে, হ্যাঁ, অনেকটা জিরার মতো দেখতে। দেখুন খুব সুন্দর বীজ। তো দেখা যাক, জার্মিনেশন না হওয়া অবধি তো বলা যাবে না। তো চলুন বীজটা এবার বুনে দিই। বোনা হয়ে গেল, এখন এটা মই দেওয়ার একটা ব্যবস্থা করি। তো এখানে তো আর মই দিয়ে আমি টানতে পারবো না, তো এর আগেও দেখিয়েছি যে কিভাবে আমি মই দেই। মাটিটাকে লেভেল করার কথা, বীজটা যেন তলে পড়ে যায়। এই জিনিসটা দিয়ে কিন্তু আমি টেনে দেবো, বীজটা যেন এরকম রোদ্রে না থাকে, নিচে যেন মাটির তলায় চলে যায়, তাহলে কিন্তু বীজ মাটির তলায় চলে যাচ্ছে। আমাদের একটা লেভেল করার কথা, যেন বীজটা মাটির নিচে চলে যায়। মোটামুটি আলফা আলফা ঘাস তো খুব কম সময়ে জার্মিনেশন হয়, এটার একটু হয়তো সময় লাগে, 5-6 দিন সময় লাগে এটা জার্মিনেশন হতে। সুন্দর করে বেরিয়ে যাবে, আর একবার বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি এর গ্রোথ হয় এবং খুব তাড়াতাড়ি কেটে খাওয়াতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আলফা আলফা বুনলাম, চিকলেট ঘাস বুনলাম, এরপরে কিন্তু আমার বারসিম বাকি আছে, এরপরে মাখন ঘাস বাকি আছে। দেখি আরো কি কি চাষ করা যায়, তো অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আর বাড়িয়ে নিচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। যদি আরো কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। তো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।